हेलो फ्रेंड, वेलकम बैक टू माय चैनल जाजाबर बापी। तो आज আমি বাজার গেছিলাম, তো বাজার থেকে গুলশা ট্যাংরা মাছ নিয়ে এসেছি। তো আমি আজ আপনাদের দেখাচ্ছি কিভাবে গুলশা ট্যাংরা মাছ কাটতে হয়। তো এখানে আমি 300 গ্রাম মাছ এনেছি, যেহেতু আমার বাড়িতে পরিবারে আমাদের সদস্য সংখ্যা খুবই কম, 3 জনের পরিবার আমাদের। তো দেখুন কিভাবে মাছগুলো কাটতে হয়। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক করে দিবেন এবং নোটিফিকেশনের পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন। তাহলে আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে আসবে। তো আজকের মতন আমার ভিডিওটি আমি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ব্লগে।